আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের আল্লাহর রহমতে আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। আর আপনাদের দোয়ার বরকতে কিন্তু আরিফ বার্ড হাউস আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়ে গেছে। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আপনারা আমার জন্য আরও বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আরও বড় বড় পাখি নিয়ে আপনাদের কালেকশন করে আপনাদেরকে দিতে পারি সুন্দর সুন্দর পাখিগুলো। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, ওয়েলকাম মাই ইউটিউব চ্যানেল আরিফ বার্ড হাউসে। যারা আমার ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি সবাইকে বলবো ইনশাআল্লাহ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আপনারা আপনাদের পাশে আমাকে একটু জায়গা করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন বেশি দেরি না করে আজকে পাখিগুলো বিস্তারিত আপনাদেরকে জানাই। প্রথমে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার দুইটি ব্লু গোল্ড ম্যাকার বেবি। এটা কিন্তু বলিভিয়ান সাইজের বেবি। আর আপনারা জানেন আমি বলিভিয়ান যেটা বলে দিই বলিভিয়ান, আর যেটা আফ্রিকান এটা আমি বলে দিই আফ্রিকান। তো প্রিয় দর্শক, পাখিগুলো অ্যাক্টিভিটি কি দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার অ্যাক্টিভিটি পাখি। আর এই বরাবর এই দুইটাই কিন্তু মেল হওয়ার সম্ভাবনা থাকবে। আশা করি ইনশাআল্লাহ দুইটাই তো মেল হবে, কারণ কালারে বলতেছে দুইটাই মেল হবে। তারপরও আল্লাহ ভালো জানে কোনটা কি হবে। আর দামটা কিন্তু প্রিয় দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যেহেতু বলিভিয়ান ম্যাকার বেবি বড় পাখি। আমরা দামগুলো আলোচনা সাপেক্ষে অবশ্যই বলে দেব। যারা দামগুলো ধারণা নাই, যারা নতুন, তারা অবশ্যই গুগলে সার্চ দিয়ে এইসব পাখি সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জেনে তারপর আমাদেরকে ফোন দিবেন। আর যাদের দামের সম্পর্কে ধারণা আছে, আশা করি তারা তো সবাই জানেন যে পাখিগুলো কেমন দাম হয়ে থাকে। তো প্রিয় দর্শক, যারা এই পাখিগুলো নিতে চান চাইলে কিন্তু আমার খামারে এসে দেখে শুনে পাখিগুলো নিতে পারেন, আমার বাসায় এসে। আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে নিতে চান তারা কিন্তু আমাকে ফোন করবেন। আলোচনা সাপেক্ষে কিন্তু আমি সমস্ত বাংলাদেশি ডেলিভারি দিয়ে থাকি। তো বাকি ভিডিওগুলো আপনারা অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের মনের যে পাখিগুলো, যার যে পছন্দের পাখিগুলো, আশা করি ইনশাআল্লাহ পেয়ে যাবেন। আমরা কিন্তু এখন চলে আসলাম সুন্দর দুটি চমৎকার পাখি নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন দুটি সানকোনরের বেবি আছে আমাদের কাছে। একটি তো মাশাআল্লাহ দিলে খুবই টকটকে লাল হবে, দেখেন রেড সানকোনর যাকে আমরা বলি, রেড ডমিনেট যাকে আমরা বলে থাকি, রেড সান। এই দেখছেন কালারটা, মাথাটা দেখেন এখনই টকটকে কত সুন্দর চমৎকার লাল। তারপর কিন্তু ওর বুকে নিচটা আমি আপনাদেরকে যদি দেখাই, গালটা নিচেও দেখেন, আর এই যে বুকে নিচটা যদি দেখাই দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার দুইটি পাখি আছে আমার কাছে। রেড ফেক্টর সানকোনর আছে এক পিস। এটা যদি কেউ নিতে চান, এটার দাম পড়বে কিন্তু ফিক্স দাম 8,000 টাকা, কেউ দামাদামি করবেন না। তারপর কিন্তু আমার কাছে আরও একটি আছে, যে হলুদ ফেদার বেরিয়ে যাচ্ছে, এই যে দেখেন, আমরা এটা হলুদটা একটু বেশি হবে আর এটা লালটা একটু বেশি হবে। তো প্রিয় দর্শক, এই পাখিটা যদি কেউ নিতে চান, অ্যাক্টিভ এই সুন্দর অ্যাক্টিভ পাখিগুলো যদি কেউ নিতে চান, এটার দাম কিন্তু ফিক্স দাম 8,000 টাকা করে পড়বে। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন চাইলে কিন্তু আপনারা আরিফ বার্ড হাউস থেকে পাখিগুলো কালেকশন করে নিতে পারেন। নেওয়ার জন্য অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা আছে, সেই নাম্বারে যোগাযোগ করে নেবেন। তারপর আমরা চলে আসলাম চমৎকার একটি জোড়া বিগ সাইজের রেড মোলাকান লরি পেয়ার। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর টকটকে লাল। আসলে লাইটের কারণে যা বোঝা লালটা তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবতা কিন্তু পাখিগুলো অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ একটা ব্রিডিং পেয়ার, ডিএনএ করা আছে। যদি কেউ নিতে চান চাইলে কিন্তু নিতে পারেন আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে। এই পেয়ারটার দাম পড়বে কিন্তু 1,80,000 টাকা। 1,80,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার চমৎকার একটি জোড়া লরি, রেড মোলাকান লরি পাখির পেয়ার। প্রিয় দর্শক, যাদেরই ভালো লেগে থাকে চাইলে কিন্তু আপনারা দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন এই পেয়ারটি। তারপর কিন্তু আমি চলে আসলাম চমৎকার একটি জোড়া অ্যালবিনো রিংনেক পাখির সেট। আপনি দেখতে পাচ্ছেন চমৎকার একটি জোড়া বিগ সাইজ, মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি বিগ সাইজের রিংনেক দেখতে পাচ্ছেন, অ্যালবিনো রিংনেকের একটি পেয়ার, সম্পূর্ণ ব্রিডিং পেয়ার। আর এই পেয়ারটার দাম পড়বে কিন্তু ফিক্স দাম 35,000 টাকা। যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করে আরিফ বার্ড হাউস থেকে এই রিংনেক পেয়ারটা কালেকশন করে নিতে পারেন। এবং আপনারা চাইলে কিন্তু এইটাকে এই ফিতে বিট করাতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, এখন কিন্তু দেখতে পাচ্ছেন চমৎকার কিছু সানকোনর পাখি চলে আসছে আরিফ বার্ড হাউসে। এগুলো কিন্তু কিছু আছে রানিং পেয়ার এবং কিছু আছে ফুল অ্যাডাল্ট পেয়ার, ডিএনএ করা আছে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আরিফ বার্ড হাউস থেকে কালেকশন করে নিতে পারেন। এগুলা পেয়ার রানিং যে পেয়ারগুলো, ওই পেয়ারগুলোর দাম পড়বে মাত্র 30,000 টাকা। আর অ্যাডাল্ট পেয়ারগুলোর দাম পড়বে কিন্তু মাত্র 28,000 টাকা। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন ডিএনএ করা আছে, যদি চান সিঙ্গেল মেল ফিমেল দুইটাই নিতে পারবেন, অবশ্যই আরিফ বার্ড হাউস থেকে যোগাযোগ করে নেবেন। তারপর কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর চমৎকার একটি রেড কালার লরি পেয়ার। দেখতে পাচ্ছেন সাইজ, কালার, কোয়ালিটি এবং খুবই অ্যাক্টিভ একটি পাখি। এই যে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসলে ক্যামেরাটা নিলে ওরা ক্যামেরার সামনে চলে আসছে।
আমি আপনাদেরকে এই ঘন্টায় দেখাই, এই দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ বলবেন সবাই। চমৎকার এই লরি জোড়াটা কিন্তু দাম পড়বে 45,000 টাকা। রেড কালার লরি ব্রিডিং পেয়ার, ডিএনএ কার্ড লাগবে না, এটা ডিএনএ আলহামদুলিল্লাহ আমি নিজে। যদি কেউ নিতে চান চাইলে কিন্তু নিতে পারবেন দ্রুত আরিফ বার্ড হাউস থেকে যোগাযোগ করে। তারপরে কিন্তু চলে আসলাম আমরা রিং নেক পাখির সেটাতে। এখানে আছে ব্লু রিং নেকটা কিন্তু সেল হয়ে গেছে, ব্লু রিং নেকের পেয়ার আছে, সেল হয়ে গেছে। সিঙ্গেল একটি মেল আছে আমার কাছে, ক্রিমিনো মেল, ফুল অ্যাডাল্ট একটি মেল, ডিএনও করা আছে, গলায় মালা উঠতেছে, বয়স হচ্ছে 2 বছর। কালার সাইজ কোয়ালিটি দেখতে পাচ্ছেন, চমৎকার একটি পাখি। আর ওই পাখিটির দাম পড়বে কিন্তু 25,000 টাকা, মেলটির দাম পড়বে 25,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন একটি ভায়োলেটের ফিমেল, এটা বয়স হলো প্রায় 17 থেকে 18 মাস। আর এই ফিমেলটার দাম পড়বে কিন্তু 90,000 টাকা। তো প্রিয় দর্শক, যাদের প্রয়োজন এই ভায়োলেট ফিমেল বা ক্রিমিনো মেল, তারা কিন্তু চাইলে আরিফ বার্ড হাউস থেকে দ্রুত যোগাযোগ করে নিতে পারেন। দর্শক, আসলে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আরিফ বার্ড হাউসে পাখির কালেকশনের কোনো অভাব নেই। মাশাল্লাহ মাশাল্লাহ, যেমন পাখি কালেকশন হয় আলহামদুলিল্লাহ, খুবই চমৎকার চমৎকার লোকাল ব্রিডের পাখিগুলো কালেকশন করে আরিফ বার্ড হাউস। এবং সুন্দর সুন্দর লরি পাখিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আরিফ বার্ড হাউসে। এখানে কিন্তু একটা রেইনবো লরি আছে, ডিএনএ করা রানিং ফিমেল। ফিমেলটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, ফিক্স দাম, কেউ দামাদামি করবেন না। তারপরে একটি রেইনবো লরি আছে 4 মাস বয়সের, ওটা হচ্ছে নন ডিএনএ, ওটা ফুল টেল। ওটা ডানা একটু সমস্যা, হালকা একটু ডানার সমস্যা, যদি না দেখেন বাস্তবে তাহলে বুঝবেন না। ওটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এই যে রেড মোলাকান লরির একটা ফিমেল, ফুল অ্যাডাল্ট একটি ফিমেল, ডিএনএ করা। আর এই ফিমেলটার দাম পড়বে কিন্তু মাত্র, বিগ সাইজ রেড মোলাকান লরির ফিমেলটার দাম পড়বে মাত্র 70,000 টাকা। 70,000 টাকা হলে চমৎকার এই ফিমেলটা নিতে পারবেন। তারপরে কিন্তু প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি একটা ইয়েলো বিপ লরির ফিমেল। এটা কিন্তু ইয়েলো বিপ লরির একটি ফিমেল, ডিএনএ করা, ফুল অ্যাডাল্ট একটি ফিমেল। আর এই ফিমেলটার দাম পড়বে কিন্তু মাত্র 80,000 টাকা। 80,000 টাকার চমৎকার এই ফিমেলটা কালেকশন করে নিতে পারেন আরিফ বার্ড হাউস থেকে। তারপর কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যেতেন সানচিক কোনরের পেয়ার। এটা কিন্তু অ্যাডাল্ট পেয়ার বলতে এটা বয়স হচ্ছে 1 বছরের কাছাকাছি, ডিএনএ করা মেল ফিমেল, ডাবল রেড সেক্টর। এটা বুকে নিচে কিন্তু লাল আরো হবে ইনশাআল্লাহ, ডাবল সেক্টর যাকে বলা হয় আর কি। তো এই পেয়ারটার দাম পড়বে কিন্তু মাত্র 20,000 টাকা, ডাবল সেক্টর নিউ অ্যাডাল্ট পেয়ার। যদি কেউ নিতে চান দ্রুত আরিফ বার্ড হাউস থেকে যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিতে পারেন। দেখেন দর্শক, ক্যামেরা দেখে মোবাইল দেখে ওর ভঙ্গিমা শুরু হয়ে গেছে, দেখছেন? ও এখন বলতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে মিডিয়াম সালফার টেস্টের কাকাতুয়া, কালার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ বলবেন সবাই। আসলে এমনি ফোনে তো বোঝা যায় না, আর কালার সাইজ কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি পাখি, ফুল টেম। আপনারা চাইলে বাসায় নিয়ে ছেড়ে রাখতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে, আমি যে হার্নেসটা লাগিয়ে দেখতে পাচ্ছেন, ওই হার্নেসটা কিন্তু নিজে নিজে খুলে, এখান থেকে কিভাবে যেন খুলে ফেলে ও এখানে স্থানে বসে থাকে, কোনো পাখিকে ডিস্টার্বও করে না, কোনো জায়গায় উড়াউড়িও করে না। তো এমন সুন্দর একটি চমৎকার পাখি দেখেন, ও হাত দিয়ে আমাকে ডাকতেছে, দেখছেন? ওরা চুলকায় দেওয়ার জন্য বলতেছে, এই যে আসো আসো বাবাই আসো, এই তো এই যে দেখেন, ওকে চুলকায় দেওয়ার জন্য বলতেছে, রাগ করছে। আসলে ও চুলকায় দেয় না, কোনো আমাকে দেখে আর দিচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, আর এই পাখিটার দাম পড়বে কিন্তু, আপনারা যদি চান এটার দামটা আমার সাথে আলোচনার সাথে জেনে নেবেন। যাদের প্রয়োজন, এটা একটা ফিমেল পাখি, যাদের প্রয়োজন আমার সাথে দ্রুত যোগাযোগ করে নেবেন। প্রিয় দর্শক, আবারও কিন্তু চলে আসছে আরিফ বার্ড হাউসে ইয়েলো ক্রাউন অ্যামাজন। মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু একটু পাইতে দেরি হয়েছে। উনি যার খামারে ফুটছিল, একটা বেবি ফুটছিল এবার, তো উনি আসলে পালার জন্য রাখতে চেয়েছিল। তো যে কোনো কারণে হোক উনি আসলে এখানে পাখিটা সেল করে দিবে, তাই বয়সটা একটু বেড়ে গেছে। বয়সটা মাত্র 2 মাস বয়সের ইয়েলো ক্রাউন অ্যামাজন। আপনারা জানেন ইয়েলো ক্রাউন অ্যামাজন কিন্তু পৃথিবীর মধ্যে কথা বলা দিক দিয়ে 3 নম্বরে আছে, এবং বাইরের দেশে কিন্তু এগুলি প্রচুর চাহিদা সম্পূর্ণ একটি পাখি। আর ওই কালার সাইজ কোয়ালিটি গুলো যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কালার কিন্তু আলহামদুলিল্লাহ চলে আসতেছে। এই যে ডানার নিচে, ডানার উপরে কিন্তু আর কালার চলে আসছে, এই যে দেখছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি চমৎকার এই পাখি। আসলে ওর কালারটা আরো বোঝা যাবে হচ্ছে অ্যাডাল্ট হলে। তো প্রিয় দর্শক, এই ইয়েলো কালার অ্যামাজনের বেবিটার দাম পড়বে কিন্তু মাত্র 1,30,000 টাকা। ওই দেখেন হ্যান্ড ফ্রি নিচ্ছে, এই দেখেন মাশাআল্লাহ, খুবই অ্যাক্টিভ একটা পাখি। 1,30,000 টাকা হলে কিন্তু আপনি পৃথিবীর মধ্যে বিশ্ববিখ্যাত একটা পাখি পেয়ে যাচ্ছেন, যে নাকি মানুষের কণ্ঠ নকল করে কথা বলতে পারে। তো যাদের ভালো লাগে অবশ্যই দ্রুত যোগাযোগ করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তারপর কিন্তু আমি চলে আসলাম আরো একটি চমৎকার একটি, দেখতে পাচ্ছেন লেসিং, ব্লু লেসিং যাকে বলা হয় আর কি।
ব্লু রেসিং একটি পেয়ার, আসলে খাতার অনেক উপরে আমি ক্যামেরাটা ধরতে পারছি না, তারপর আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে চমৎকার একটি পেয়ার, আর এই পেয়ারে কিন্তু নোক টোক চক সব ঠিক আছে, রানিং একটি পেয়ার। যদি কারো প্রয়োজন হয় এই পেয়ারটা নিতে পারেন। এই যে ব্লু রেসিং পেয়ার, দামটা একটু বেশি পড়ে পারে, কারণ এটা দাম পড়বে 35,000 টাকা। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই আরিফ বার্ড হাউসে স্ক্রিনে যে নাম্বারটা যোগাযোগ করে নিতে পারবে।